তোমার অপেক্ষায় ফুলগুলোও সাজে প্রতিদিন নতুন করে। এই কথাটা শুধু কবিতার লাইন নয়, এ ছিল আমাদের ছোট্ট শহরের প্রতিদিনের দৃশ্য। শহরটার নাম শান্তিনিকেতন। লাল মাটির পথ, শিমুল কৃষ্ণচূড়ার শাড়ি, আর বিকেলের আলোয় ঝিলমিল করা মাঠ, সবকিছুতেই যেন এক অদ্ভুত কোমলতা ছিল। আমি প্রথম ওকে দেখেছিলাম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পাশের সেই পুরনো বকুলতলায়। ও দাঁড়িয়ে ছিল, সাদা নীল শাড়ি পরে, চুলে গুজে রাখা ছিল একটা টাটকা শিউলি ফুল। আমি তখন কবিতা লিখি, অন্তত নিজেকে তাই ভাবতাম। কিন্তু ওকে দেখার পর বুঝলাম, কবিতা লেখা যায় না, কবিতা হয়ে যেতে হয়। ওর নাম মেঘলা। নামের মতোই ওর ভেতরে ছিল মেঘের নরম ছায়া আর বৃষ্টির গোপন সুর। প্রতিদিন বিকেলে আমি বকুলতলায় বসতাম। কখনো বই খুলে রাখতাম, কখনো খাতা। কিন্তু চোখ থাকত পথের দিকে, যেদিক দিয়ে মেঘলা হেঁটে আসে। আশ্চর্য ব্যাপার, যেদিন ও আসত, সেদিন গাছের ফুলগুলো যেন একটু বেশি ফুটত। হাওয়াটা একটু বেশি মিষ্টি লাগত। মনে হতো, প্রকৃতিও ওর অপেক্ষায় সাজে। একদিন সাহস করে বলেই ফেললাম, তোমার অপেক্ষায় ফুলগুলোও সাজে প্রতিদিন নতুন করে। মেঘলা হেসে বলেছিল, তাহলে তুমি প্রতিদিন ফুলদের সঙ্গে প্রতিযোগিতা করো? আমি বলেছিলাম, না, আমি শুধু চাই, তারা যেন জানে, তোমার জন্য আমি ওদের থেকেও বেশি রঙিন হতে চাই। ওর হাসিটা তখন এমন ছিল, যেন সন্ধ্যার আকাশে হঠাৎ জ্বলে ওঠা প্রথম তারা। ধীরে ধীরে আমাদের গল্পটা শহরের অলিগলিতে ছড়িয়ে পড়ল। সকালে লাইব্রেরি, দুপুরে ক্যান্টিনের এক কাপ চা, আর বিকেলে বকুলতলায় বসে ভবিষ্যতের স্বপ্ন বোনা, এই ছিল আমাদের নিয়ম। আমরা ঠিক করেছিলাম, একদিন জনে মিলে একটা ছোট্ট বাড়ি বানাব। বাড়ির সামনে থাকবে অনেক ফুল, গোলাপ, রজনীগন্ধা, শিউলি। আমি লিখব, আর মেঘলা পড়বে। কিন্তু প্রেমের গল্প সবসময় সরল পথে হাঁটে না। সকালে লাইব্রেরি, দুপুরে ক্যান্টিনের এক কাপ চা, আর বিকেলে বকুলতলায় বসে ভবিষ্যতের স্বপ্ন বোনা, এই ছিল আমাদের নিয়ম। আমরা ঠিক করেছিলাম, একদিন জনে মিলে একটা ছোট্ট বাড়ি বানাব। বাড়ির সামনে থাকবে অনেক ফুল, গোলাপ, রজনীগন্ধা, শিউলি। আমি লিখব, আর মেঘলা পড়বে। কিন্তু প্রেমের গল্প সবসময় সরল পথে হাঁটে না। আজও কি ফুলগুলো সাজে? পেছনে ফিরে দেখি, মেঘলা দাঁড়িয়ে। আগের মতোই সাদা নীল শাড়ি, চুলে শিউলি। সময় ওকে বদলায়নি, বরং আরও গভীর করেছে। আমি হেসে বললাম, ফুলগুলো কখনো থামেনি। শুধু আমি অপেক্ষা করেছি, কখন তুমি ফিরে এসে ওদের রং দেখবে। মেঘলা এগিয়ে এসে আমার পাশে বসল। বলল, আমি ফিরে এসেছি। এবার আমরা জনে মিলে সাজাবো ফুল, ঘর, আর স্বপ্ন। সেদিন বকুলতলার নিচে, সন্ধ্যার আলোয়, মনে হয়েছিল, প্রকৃতি সত্যিই প্রেমের ভাষা বোঝে। কারণ ঠিক তখনই একটা হালকা বাতাস এসে গাছের সব ফুল ঝরিয়ে দিল আমাদের ওপর। তোমার অপেক্ষায় ফুলগুলোও সাজে প্রতিদিন নতুন করে। কিন্তু যখন তুমি ফিরে আসো, তখন তারা ঝরে পড়ে আশীর্বাদের মতো।